আজকে আমি বানাবো সুগার ফ্রি একটা কাপ, যেটা হচ্ছে সুগারের পেশেন্টরা কিন্তু সব রকম জিনিস খেতে পারে না, মিষ্টি জাতীয় জিনিসগুলো, তার জন্য খুব অসুবিধা হয়। আর আমরা জানি সিজন চেঞ্জের সময় কাশি আমাদের হয়, সর্দি কাশি লেগে থাকে সিজন চেঞ্জের সময়। আর হচ্ছে বর্ষার সময় কিন্তু এই সর্দি কাশিটা হয়, ফুসফুসানি একটা কাশি হয়, তাতে এটা খেয়ে কিন্তু খুব আরাম পাওয়া যায়। চলো বানানো দেখা যাক কী কী আমি এতে ইউজ করছি। আর পুরোটাই কিন্তু সুগার ফ্রি হবে, কোনো কিন্তু এতে তাল মিশ্রি বা মধু ইউজ করছি না। এটা হলো বাসক পাতা, আর এটা তো আমাকে বললো রাম তুলসী, এটা হচ্ছে রাম তুলসী। এখানে আছে বাসক পাতা আর রাম তুলসী। এই 5টা নিয়ে নিয়েছি আমি বাসক পাতা, আর 5টা নিয়ে নিয়েছি আমি রাম তুলসী, 2টো নিয়েছি তেজপাতা, 2টো লবঙ্গ, 2টো নিয়েছি এলাচ, এখানে 7খানা নিয়েছি আমি গোলমরিচ, 7টা নিয়েছি আমি লবঙ্গ। এখানে আমি 2টো জ্যৈষ্ঠমধু নিয়ে নিচ্ছি। আরেকটা জিনিস, আমি কিন্তু এই কাপটা সুগার ফ্রি বানাচ্ছি। আমার বাবার যেহেতু সুগার রয়েছে, তার জন্য আমি এতে তাল মিশ্রি আর হচ্ছে মধু, এই 2টো জিনিস কিন্তু অ্যাড করছি না। যাদের সুগার নেই তারা কিন্তু তাল মিশ্রি আর মধুটা কিন্তু অ্যাড করে দেবে।